হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ওয়ার্ল্ড শাহিনাস ইজি কুকিং। আজকে আমি আপনাদের সাথে খুব ইজি এবং টেস্টি একটা কচু শাক ভাজির রেসিপি শেয়ার করব। তো এই কচু শাক ভাজিটা আমি আমের আমচুর দিয়ে তৈরি করে দেখাবো। তো এখানে আমি আমার বাগানের কিছু কচু শাক তুলে নিয়েছি। এই কচু শাকটাকে আমি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে নেব। এরপর আমি সিদ্ধ করব। এখন সিদ্ধ করার পালা। এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ এবং সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ রসুন কুচি এবং সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমি আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি ভালো করে শাকটা সিদ্ধ করব। কতক্ষণ পর পর খুলে নাড়াচাড়া করে আমি শাকটা সিদ্ধ করে নেব। তো ভিউয়ার্স, এই কচু শাক সবাই কম বেশি লাইক করেন। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটা শাক, সবাই কম বেশি লাইক করেন। তো আপনারা বাসায় আমার মতো করে এরকম করে রান্না করে দেখতে পারেন। তো আমি এখানে নাড়াচাড়া করে ভালো করে শাকটাকে সিদ্ধ করে নেব। তো আমার এখানে শাকটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে একটু ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। তো এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নিয়ে তেলটা আমি ওখানে দুটো এলাচি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এলাচির মুখটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি এবং দুটো তেজপাতা, সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দুটো শুকনো মরিচ আমি এখানে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। শুকনো মরিচ দিলে একটা ভালো সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজ কুচিটা ভালো করে ব্রাউন করে নিতে হবে, মানে হালকা ব্রাউন, মানে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কুচিটা যদি একটু ভাজা ভাজা করে নেন তাহলে শাকটা অনেক একটু মজা হয়। তো আমার এখানে পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি এখন শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি এখানে দুটো দারচিনি দিয়ে দিচ্ছি। দারচিনিটা একটু ফ্লেভার ভালো আসে। এরপরে আমি অল্প পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে তেলের উপর নিয়ে আসতে হবে যেন আর মশলার গন্ধটা না থাকে। আপনারা এরকম করে ভাজিটা করে দেখতে পারেন, খুবই টেস্টি এবং ইজি একটা রেসিপি। তারপর লাস্টে আমি আমচুরটা দিয়ে দিলাম। আমচুর হচ্ছে আমের শুকনো আচারের মতো। ধরেন আপনারা আমকে টুকরো টুকরো করে চিকন চিকন করে রোদে ভালো করে শুকিয়ে রেখে সরিষার তেলে দিয়ে রাখলে সারা বছর ধরে রাখতে পারবেন। ওটা আপনারা বিভিন্ন এই জাতীয় ধরেন কচু শাক, লতি এগুলোতে ব্যবহার করতে পারেন। তো এইভাবে নেড়ে চেড়ে আমার হয়ে আসলো আমচুর দিয়ে কচু শাক ভাজিটা। খুবই টেস্টি এবং মজাদার একটা ভাজি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।